সত্যি রাস্তাটা ব্যাপক। তবে ড্রাইভিং করে যাবার মজাই আলাদা। আমাদের সাজিয়ে দিল, এবার আমরা যাব মন্দিরে। এইটা একটা ডেন্স ফরেস্টের ভিতর দিয়ে যেতে হয়। একসময় আমরা এসেছিলাম, এসে রাত্রিবেলা পথ হারিয়ে ফেলেছিলাম, সেই রাস্তাই ধরেছি আজ। এবার আমরা বেরোবো, দোকানে একটু পুজো দিয়ে দিচ্ছে। এখন বাজে সকাল 6টা, আমরা বজবজ থেকে রওনা দিলাম। বেরিয়ে পড়লাম মন্দারমণি। টাটা। আমরা এখন তারাতলা ঢুকছি। বজবজ থেকে তারাতলা মোটামুটি ওই 17 কিলোমিটারের মতো আমরা কভার করলাম। এবার তারাতলা থেকে আমরা যাব সেকেন্ড হুগলি ব্রিজ। আমরা দ্বিতীয় হুগলি ব্রিজ ক্রস করে আমরা কোনা এক্সপ্রেসওয়ে ধরেছি। আর এই কোনা এক্সপ্রেসওয়ে ধরে NH-16 ধরবো এখান থেকে, আর 8 কিলোমিটার। NH-16 ঢুকছি। এটা হচ্ছে সার্ভিস রোড, এখান থেকে আবার ডান দিকে। এবার আমরা NH-16 দিতে পারবো, আর এখান থেকে সোজা কোলাঘাট। কলকাতা থেকে মন্দারমণি টোটাল 172 কিলোমিটারের মতো। সময় লাগে 4 থেকে 4.5 ঘন্টা। দেখি আমাদের কত টাইম লাগে। এবার আসছে ধুলাগড় টোল প্লাজা, আর একটুখানি গেলেই পাবো। এই একটা টোল আছে, আর একটা টোল পড়বে, যেটা নন্দকুমার ক্রস করে তারপরে একটা টোল পড়বে। আজ ওয়েদারটাও দারুণ, মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আমাদের গাড়ি ছুটছে এখন 90-এ। দারুণ রাস্তা। আমরা এখন কোলাঘাট ব্রিজ দিয়ে যাচ্ছি, ওইটা হচ্ছে রেল লাইন। এখন কটা বাজে? এখন 8:10। আমরা এখন কোলাঘাটে, এবার বাঁদিক নিতে হবে। এটা হচ্ছে সোনাপিটিয়া টোল ট্যাক্স। কোলাঘাট থেকে এই রাস্তাটা ঢুকে গেছে, যেটা হলদিয়ার দিকে, ওই রাস্তা থেকে কিছুটা গেলেই এই টোল ট্যাক্সটা পড়ে। এখানে মোটামুটি 120-30 টাকার মতো টোল চার্জ নেই। আমরা কোথায় ঢুকছি? নন্দকুমার। মানে এতক্ষণ যা এলাম, হাফ রাস্তা এলাম, এখনো হাফ রাস্তা বাকি। এই যে রাস্তাটা, এটা দিয়ে সোজা ওইদিকে ঘুরে বেরিয়ে যাচ্ছে, সেটা যাচ্ছে হলদিয়া, আর আমরা যাবো ওইদিকে ডান দিকের রাস্তাটা। নন্দকুমার থেকে 5 কিলোমিটার আসার পরে এখানে একটা ভালো রেস্টুরেন্ট পেলাম, TFG রেস্টুরেন্ট। আই লাভ TFG লেখা আছে। তো এখানে মশলা ধোসা অর্ডার দিয়েছি। এখানে কিছুটা মানে ব্রেকফাস্ট তো করা হয়নি, যে সকালে বেরিয়েছিলাম। এখন 9:30, এখন 3.5 ঘন্টা টানা গাড়ি চালিয়ে এখানে একটু রেস্ট নিচ্ছি, কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবো। কেমন করেছে রে টুকান ধোসাটা? ভালো হয়েছে? আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেল, পেট ভর্তি হয়ে গেছে, ভালোই খেলাম। এখান থেকে গুগল দেখাচ্ছে আরও 78 কিলোমিটার মন্দারমণি। এখন বাজে 10টা, তো দেখি কখন পৌঁছাই। এবার আমরা হলদি নদী ক্রস করছি।
আপনারা যদি মন্দারমণি ট্রেনে করে আসতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে দীঘা ট্রেন ধরে চলে আসতে পারেন, তবে নামতে হবে দীঘার আগের স্টেশন রামনগরে। উপরের আই বাটনে ক্লিক করে আমাদের ট্রেনের ভিডিওটা দেখে নিতে পারেন। তবে ড্রাইভিং করে যাবার মজাই আলাদা, আর ওয়েদারটা দারুণ, রাস্তাটাও খুব সুন্দর, পুরো মাখন। আমরা এখন কাঁথি ক্রস করলাম, আর কিছুটা রাস্তা। আমরা প্রায় এসে গেছি, আর 5 কিলোমিটার গেলে চাউলখোলার মোড় পড়বে। ওই চাউলখোলার মোড় থেকে বাঁ দিক বাঁকতে হবে, আর সোজা যদি চলে যাওয়া হয় তাহলে ওটা দীঘায় চলে যাচ্ছে। পৌঁছে গেলাম চাউলখোলার মোড়ে। এখান থেকে আরো 9 কিলোমিটার গেলেই মন্দারমণি। চলো দেখি। পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আজ আর কাল এই দুদিন আমরা থাকবো এখানেই। এখন বাজে 11:30। আমাদের সময় লেগে গেল প্রায় 5.5 ঘন্টার মতো। এটা হলো মাই ফেয়ার বিচ রিসর্ট। এখানে আমাদের রুম ভাড়া পড়েছিল 1500 টাকা পার ডে, ইনক্লুডিং ব্রেকফাস্ট। আমরা এটা গোবিবো থেকে বুক করেছিলাম। আমাদের রুম থার্ড ফ্লোরে যে রুমটা দেখে নিন একবার। এটা একটা 4 বেডেড রুম। আমরা তো 5 জন, তো এরকম একটা 4 বেডেড রুম দিয়েছে আর একটা 3 বেডেড রুম দিয়েছে আমাদের। তো এসি আছে, এখানে বড় দুটো বেড আছে, আর এখানে একটা আয়না আছে, আর খাবার জলও দিয়েছে। এখানে টি ব্যাগ আছে, কেটলি আছে, একটা টিভি আছে, আর একটা আলমারি আছে। এদিকে একটা সোফা আছে। ভালোই, বেশ স্পেসিয়াস ঘরটা। মোটামুটি 20 ফুট বাই 15 ফুট তো হবেই। দেখুন, ব্যালকানি থেকে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর এদের প্রপার্টি সুইমিং পুল, একটা কিডস পুল আছে, আর একটা স্ট্যান্ডার্ড সাইজ পুল আছে। এদিকে লন, চিলড্রেন্স প্লে এরিয়া, সব কিছুই আছে। আর দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আমরা যাব ওখানে, ওই গেটটা ক্রস করলেই সমুদ্র। আর এদিকে ব্যালকানিটাও বেশ বড়, তো একটা স্ট্যান্ডার্ড সাইজ ব্যালকানি। এখানে জানলা আছে, এই জানলা দিয়ে ভিতর থেকে সমুদ্র দেখা যাবে। এই পর্দা সরিয়ে দিলেই এখান থেকে সমুদ্র, শুয়ে শুয়ে সমুদ্র দেখা যাবে। খুবই সুন্দর। আর টয়লেটটা দেখি কীরকম আছে। তুবান বল নিয়ে এসছে, বল চারিদিকে ছুঁড়ে নোংরা করছে ঘরকে। টয়লেটটাও বেশ বড়, গিজার আছে, এক্সস্ট আছে, টাওয়েল দিয়েছে, WC, আর এদিকে সাবান সবই আছে। বেশ ভালো। কেন দুষ্টুমি করছিস বাবু? রিসেপশন থেকে বেরোলেই সুন্দর লন। আগে সুইমিং পুলটা দেখি। ও বাবা, টুপুর টুয়ার নেমে পড়েছে। কি রে, তোরা নেমে পড়েছিস? বেশ বড় আছে না? সাঁতার কাটতে পারছিস না ভুলে গেছিস? পারছিস? ওই দিকটা যাবো তো, সুইমিং পুলটা দেখে আর লোভ সামলাতে পারছি না, আমিও নেমে পড়ি টুয়ানের সঙ্গে, তাই তো? টুয়ান, চৈতালি নামবে না? ভালো, বেশ বড়। মোটামুটি লেন্থে 50 ফুটের মতো তো হবেই। এখন আমরা কজন আছি করছি, আজকে পুরো হোটেল ফুল। তো এখন কেউ আসেনি, আমরাই এখন চান করে নিই। হ্যাঁ, এদিকটা বলে, এদিকটা ডিপ আছে। এইখানে ডিপটা কম, ওইদিকে ডিপ বেশি। আমরা সুইমিং পুলে একটু নেমেছিলাম,
ওখান থেকে এবার আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, তাই তো? তোমার সমুদ্রে চান করা হবে তো এবার? এইদিকে 6টা কটেজ আর উল্টো দিকেও 6টা কটেজ। এই 6টা কটেজ আর মধ্যিখান দিয়ে লন। এই লন দিয়ে সোজা ওই মাথায় গেলেই সমুদ্র। এই বাউন্ডারি বল আর ওইদিকে যে গেটটা আছে ওই গেট দিয়ে বাইরে যেতে হবে। এই হচ্ছে গেট, এখান থেকে বেরোলেই বাইরের সমুদ্র। এই দেখুন, চলো। তুবান, তুই বলটা নিয়ে এলি, কি করবি বলটা নিয়ে? এখন ভাঁটা মনে হয়। ওই গেট দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। বিচটা বেশ নিরিবিলি। মন্দারমণিতে তো এই জন্যই আসা। দীঘায় যা ভিড়, আর বোল্ডার ফেলা বিচের পাশে, ভালো করে চান করাই যায় না। জোয়ারে তো চানই করা যায় না। সেদিক থেকে মন্দারমণি বেশ ভালো। এবার আমরা জলে নামবো। আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। এই রেস্টুরেন্টটা টোটালি এসি রেস্টুরেন্ট। এদিকটা ওদের কিচেন। আমাদের খাবার কি রেডি? দিয়ে দিন। আচ্ছা, এদিক দিয়ে লনটা দেখা যাচ্ছে। মানে এখন চলেছে গেমস রুমের দিকে। এই হোটেলে গেমস রুমও আছে। গেমস রুমে কী কী আছে দেখি। টাইমিং 7:30 থেকে 10:30। বাহ, মানে ক্যারাম আছে, ওই দিকে রিসেপশন, আর তার উল্টো দিকেই গেমস রুম, বিলিয়ার্ড। এদিকেও একটা ক্যারাম আর টিটি বোর্ড। উল্টো দিক করে লাগাতে হবে। হ্যাঁ, আচ্ছা দাঁড়া, লাগাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যখন উঠলাম তখন দেখলাম রাত হয়ে গেছে। ঘুম থেকে উঠেই টুবান আবার নেমে পড়লো সুইমিং পুলে। এই লনে বসেই অনেক সময় কেটে যাবে। দুদিকের ছোট্ট ছোট্ট বাংলোগুলো দেখুন, রাতে আরও ভালো লাগছে। আমরা আছি ওই বিল্ডিংয়ে, 3 তলায়। রাতের পরিবেশটা সত্যিই মায়াবী।
আমরা এখন বসে আছি আমাদের রুমের ব্যালকানিতে। এবার শুয়ে পড়ব। গুড মর্নিং। সকালটা খুব সুন্দর, আর এদিকে সমুদ্রটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। এবার আমরা ব্রেকফাস্ট করতে যাব। এখানে বুফে সিস্টেম, তো আমাদের যে রুম বুক করেছিলাম তার সঙ্গে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। ব্রেকফাস্টে এদিকে পোহা আছে, একটা ডাল আছে, লুচি, এখান থেকে প্লেট নিয়ে নাও। ব্রেড খাবি? তুই কি নিয়েছিস? ব্রেড, রুটি আর তরকা। আর টুকুর পোহা নিয়েছিস? আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা একটু বেরোচ্ছি তাজপুরের দিকে। তাজপুরটা একটু ঘুরবো, তারপরে দীঘায় গিয়ে দীঘার মন্দিরটা একটু দেখবো, দেখে আবার ব্যাক করে চলে আসবো। শীতলার মন্দির, রাত্রিবেলা এসেছিলাম কালকে এই দিকটা। এটা হলো মন্দারমণি মনসা টেম্পল। এটাই সেন্টার অফ মন্দারমণি। এখান থেকে অটো টোটো সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে জলধা ব্রিজ, এইটা ক্রস করলেই তাজপুর চলে যাবে। এদিকটা ছিল মন্দারমণি, আর এদিক থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এখান থেকে একটা নদী গেছে, গিয়ে সমুদ্রে পড়েছে। রাস্তার দুদিকে শুধু ভেড়ি আর ভেড়ি। এই ভেড়িগুলোতে গলদা চিংড়ি চাষ করা হয়। আমরা তাজপুরের দিকে ঢুকছি। আমরা এখন শঙ্করপুর, এদিক থেকে সোজা নদীর ধার দিয়ে যে সমুদ্রের ধার দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এটাই শঙ্করপুর হয়ে ওল্ড দীঘা হয়ে নিউ দীঘা। এটা দীঘার মেরিন ড্রাইভ রোড। সত্যি এই রাস্তা দিয়ে যাওয়ার মজাই আলাদা। আমরা এখন চলে এলাম শঙ্করপুরে। এখান থেকেই শঙ্করপুরটা শুরু। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে দীঘা। আমরা ওইদিকে যাব, তো শঙ্করপুরে একটু সময় কাটিয়ে নিই। এখানে সমুদ্রে তো নামা যায় না, তো এখানে বসে ভালোই লাগে। সমুদ্রের জলগুলো কীরকম এসে হাঁটছে। কিরে তোরা সেলফি তুলছিস? হ্যাঁ, এই জায়গাটা বেশ ভালো, বল? আমরা ওই দিক থেকে এলাম, ওই দিকটা তাজপুর। তো রাস্তা গন্ডগোল করে আমরা তাজপুরে আর ঢুকতে পারিনি, সোজা চলে এসেছি এখানে। ফেরার সময় তাজপুর ঘুরবো। আগে ওইদিকে চলে যাই, ওইদিকে দীঘার মন্দিরটা দেখে তারপর আবার এই রাস্তাতেই ব্যাক করবো, করে তাজপুর দেখে মন্দারমণি চলে যাব।
আমাদের ডাব খাওয়ার প্রস্তুতি চলছে। এখানে ডাব কাটা হচ্ছে, এগুলোতে শাঁস আছে। আমাদের মোটামুটি শঙ্করপুর ঘোরা হয়ে গেল। এখানে ডাবের জল খেতে খেতে যে কীভাবে সময় কেটে যায়, খুব ভালো জায়গাটা। এখানে আমরা সময় কাটিয়ে এবার আমরা দীঘার দিকে যাব। শঙ্করপুর থেকে আমরা এবার দীঘার দিকে যাচ্ছি, তাই যাওয়ার রাস্তাটা ব্যাপক লাগছে। চারিদিকে গ্রিনে ভর্তি, তারপর দীঘার দিয়ে রাস্তা, সামনে একটা ব্রিজ আছে। তাহলে বেরোতে ভালো লাগলো তো? কে হুম বললো? হ্যাঁ, আর কালকে কি হচ্ছিল? কিলোমিটার বাঁদিকে যেতে হবে, তাই তো? ঠিক আছে, আমরা বাঁদিকেই যাই। ওটা 6 কিলোমিটার দীঘায়। আমরা এখন দীঘা স্টেশনের কাছাকাছি চলে এসেছি, মানে ব্যাক করে ফেলে চলে এলাম দীঘা স্টেশনটা। এবারই মন্দিরটা আসবে, তো এত ভিড় সত্যি, মানে সেই জন্যেই দীঘা আসতে ইচ্ছা হয় না, কিন্তু দেখছি তো প্রচুর ভিড়। তো মন্দিরটা সামনে আছে, এই দিকটাই পাবো মন্দিরটাকে। তো সামনে পার্কিংয়ের ব্যবস্থা কি আছে জানি না, ওই দেখা যাচ্ছে মন্দির। তো এখানে দেখি কোথায় পার্কিং পাওয়া যায়, পার্কিং করে দেখি। পার্কিং পাই তাহলে ঢুকবো, তাহলে ঢুকছি না। লম্বা পার্কিং রাস্তার ধারে, যেদিকে দেখা পার্কিং করা যাবে। এখান থেকে মন্দিরের এন্ট্রি গেট, আর এই রাস্তার উপরে যে একটা গেট করা আছে, ওর বাঁ দিক দিয়ে গিয়ে পার্কিং করা যায়। তো দেখি ওখানে আগে গিয়ে দেখি পার্কিং পাওয়া যায় কিনা। ওখানে পার্কিং করে তারপরে আমরা মন্দিরে ঢুকবো। পার্কিং এরিয়া ওইদিকে আছে, বাঁ দিকে প্রচুর পার্কিং আছে। বাঁ দিকে আমরা চলে যাই, পার্কিং পেয়ে যাবো। ওইটা হচ্ছে পার্কিং। আমরা এখানে গাড়ি রাখলাম, তো মন্দিরে ঢুকতে গেলে জুতো খুলে যেতে হবে, তাই জন্য আমরা গাড়িতে জুতো রেখে তারপরে মন্দিরে যাব। তবে গাড়িতে এখানে গাড়ির পার্কিং চার্জ কিছু নেই, সম্পূর্ণ ফ্রি। এখানে গাড়ি রেখে আপনি মন্দিরে যেতে পারেন। আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, তো এই দিদি আমাদের সাজিয়ে দিল। এবার আমরা যাব মন্দিরে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এখানে যদি জুতো রাখতে চান তাহলে এদিকেও স্টল আছে কিছু, ওখানে আপনি জুতো রেখে মন্দিরে যেতে পারেন। রাস্তার উপরে বিশাল বড় একটা গেট, আর এদিকটা মন্দির। আমরা ওইদিকে যাচ্ছি, এখনো কনস্ট্রাকশন কাজ চলছে এখানে, হয়তো দুদিন পরে ভালো হয়ে যাবে রাস্তা। এইদিকে রাস্তাটা একটু ভালো হয়েছে, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে যেতে হবে। ওই সামনেই হচ্ছে মন্দিরের গেট। জয় জগন্নাথ। ঢোকার ভালো ভিড় আছে। এন্ট্রি গেট।
ভিতরে যাই। হ্যাঁ, সেফটা ঠিক আছে। ওইদিকে গেট দিয়ে ঢুকলাম। এখানে বলছে ভিডিও ক্যামেরা তোলা যাবে না, কিন্তু তাও আমরা তুলছি। এবার আমরা মন্দিরের দিকে ওই গেটটা দিয়ে ঢুকবো। সবাই ছবি তুলতে ব্যস্ত। এন্ট্রান্স গেট। আর এই দূরে দেখুন রথ তৈরি হচ্ছে, রথযাত্রার রথ। সুন্দর ওয়াটার বডি। আর একটা দেখুন পদ্ম ফুল ফুটেছে ব্লু কালারের। আমাদের মন্দির দর্শন হয়ে গেল। অ্যাকচুয়ালি ভিতরে গর্ভগৃহে ঢুকতে দেয় না, বা মানে এখন স্নান যাত্রার জন্যে মানে কপাট বন্ধ আছে, তো সেই জন্য দর্শন হয়নি। তো বাইরে রাধাকৃষ্ণর মূর্তি আছে, ওটা দেখলাম। দেখে আমরা মন্দিরের এখন পিছনের দিকে, এখান থেকে এক্সিট, এখান থেকে আমরা বেরিয়ে যাব। হ্যাঁ, এটা হস্তি গেট। আমরা এবার ফিরে যাচ্ছি হোটেলের দিকে। যাওয়ার সময় তাজপুর ঘুরে যাব। আমরা এখন তাজপুরের রাস্তায়। আমরা এই রাস্তা দিয়ে তাজপুর বিচের দিকে যাচ্ছি। এটা একটা ডেন্স ফরেস্টের ভিতর দিয়ে যেতে হয়। একসময় আমরা এসেছিলাম, এসে রাত্রিবেলা পথ হারিয়ে ফেলেছিলাম, সেই রাস্তাই ধরেছি আজ। এখন জঙ্গলের ডেনসিটি অনেকটাই কমে গেছে। সেই সময় যখন এসেছিলাম তখন রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না এরকম। এখন তো তবু রাস্তা দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে। এখন মনে হয় ভাটা, জলটা একটু দূরে আছে। আর ওই দিক দিয়ে আমরা এলাম। দেখ একটা জেলিফিশ কি বড় রে। তাজপুরের জঙ্গল অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আগে এগুলো পুরো ভর্তি ছিল ঝাউবনে। আর ওই দূরে দেখা যাচ্ছে মন্দারমণি। হোটেলে ফিরে এসে আবার ঝাঁপ দিলাম সুইমিং পুলে। সুকান্ত এখানে ডুব সাঁতার কাটার চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। বিকেলে হাঁটতে হাঁটতে চলে এলাম সমুদ্রের পাড়ে। সূর্য এখন ডুবে গেছে, আর কিছুক্ষণের ভিতরেই অন্ধকার হয়ে যাবে। আজ রাতটা আমরা এখানে কাটিয়ে কাল সকালে আমরা রওনা দেব। হ্যাঁ, আর একটা কথা, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।